हेलो गाइस, वेलकम बैक टू माय अनदर न्यू वीडियोस फ्रॉम द चैनल ऑफ विक्की एडिट्स। যেটা ভিডিও আপনি প্রিভিউ দেখতে পারলেন, কালারফুল ট্রেন্ডিং টেক্সট ইফেক্ট লাইরিক ভিডিও, এই ধরনের ভিডিও যদি আপনি নিজে তৈরি করতে চান সেটা আবার কাইনমাস্টারের দ্বারা, তাহলে দেরি করছেন কেন? এই ধরনের ভিডিও আপনি বানানোর জন্য তো আমার এই ভিডিওটাতে কোনো স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখতে থাকুন। অবশ্যই আপনি এই ধরনের ভিডিও 100% তৈরি করতে পারবেন। তো চলুন ভিডিওটাকে বেশি লম্বা না করে প্রথম থেকে ভিডিওটা দেখতে থাকুন। আমি ভিডিওটাকে স্টার্ট করে দিই। তো আর হ্যাঁ, এই চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকেন তো অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে বেল আইকন প্রেস করে দিবেন। আর হ্যাঁ, লাইক কমেন্ট করতে তো ভুলবেনই না। তো চলুন ভিডিওটাকে স্টার্ট করি। লেটস স্টার্ট। প্রথমে কাইনমাস্টার অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর এমন একটা ইন্টারফেস আসবে যেখানে লেখা থাকবে ক্রিয়েট নিউ। তো এখানে ক্লিক করবো ক্রিয়েট নিউ। তো তারপর আপনি অ্যাসপেক্ট রেডিও থেকে আপনি যেগুলো এটাতে সিলেক্ট করে নিতে পারেন। তো আপনি ইউটিউবের জন্য তৈরি করলে তো প্রথমটাতে রাখবেন, তো ইনস্টার জন্য তৈরি করলে তো এটাতে রাখবেন। তো আমি প্রথমটাতে সিলেক্ট করে এখানে নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে কালো ব্যাকগ্রাউন্ড বেস একটা সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে ইমেজে ক্লিক করবো। ইমেজে ক্লিক করার পর এখানে থেকে একটা কালো ব্যাকগ্রাউন্ড বেস সিলেক্ট করে নিব। তো তারপর আপনি এটা ক্রোচনে করে দেবেন। তো আপনার ভিডিওটা কতটুকু বানাবেন তো এটা সাইজ ছোটো বড় করে নেবেন। তো যতটুকু বানাবেন ছোটো বড় করে নেবেন। তো আপনাদেরকে আমি লিরিক্স দুটি লাইন দেখাবো বোঝানোর জন্য, যার জন্য তো আমি ছোটো করে নিতেছি। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন অডিও। তো এখানে অডিওতে ক্লিক করবেন, আপনার অডিও গানটি আপনি সিলেক্ট করে নেবেন। তো আমি আমার অডিও গানটি এখান থেকে আমি সিলেক্ট করে নিব। তো আমার গানটি কোথায় আছে খুঁজে নিতেছি। তো আর ভাই, কেউ যদি আমার এই চ্যানেলে নতুন এসে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকনটার সাথে প্রেস করে দিবেন। তো আমি আমার গানটা পেয়ে গেছি। তো এখানে গানটা পাওয়ার পর এখানে ক্লিক করবেন, গানের মধ্যে ক্লিক করবেন। মনের পাখি উড়ে গেল, মনের পাখি উড়ে গেল গানটা। তো এখানে আপনি প্লাস আইকনে ক্লিক করবেন। তো প্লাস আইকনে ক্লিক করার পর আপনার গানটা অ্যাড হয়ে যাবে। তো এখানে ক্রোচনে ক্লিক করে দিবেন। তো আবার গানটি চালু করে দেখবেন আপনার প্রথম লাইনটি কি আছে, প্রথম লিরিক্সটি কি আছে। মনের পাখি উড়ে গেল। তো আপনাদেরকে দুটি লাইন দেখাবো, যার জন্য তো আমি এটা সিলেক্ট করে ট্রিম টু রাইট করে নিচ্ছি গানটি। তো তারপর আপনি এটা টান দিয়ে বড় করে নিয়ে নেবেন। বড় করে নেওয়ার পর তো তারপর আপনি এখানে লেয়ার ক্লিক করবেন। লেয়ার ক্লিক করার পর এখানে টেক্সটে ক্লিক করবেন। তো আপনার প্রথম লাইনটি এখানে লিখে দিবেন। তো আমি আমার প্রথম লাইনটি এখানে লিখে দিচ্ছি। তো আমি আমার প্রথম লিরিক্সটি লিখে দিচ্ছি এখানে। তারপরে ওকে ক্লিক করবেন। তো ওকে ক্লিক করে দিলাম। ওকে ক্লিক করে দেওয়ার পরে টেক্সটটি টান দিয়ে বড় করে নিয়ে নেবেন। বড় করবো আপনি যদি স্টাইলিশ ফন্ট থাকে, বাংলা স্টাইলিশ ফন্ট, তো তাহলে এতে ক্লিক করবেন। তো আমি আমার স্টাইলিশ ফন্ট আছে, তো স্টাইলিশ ফন্টটা অ্যাড করে দিতেছি। আর আপনাদের যদি স্টাইলিশ ফন্ট না থাকে তো তাহলে আমার ডিসক্রিপশন লিঙ্ক দেওয়া আছে, বাংলা স্টাইলিশ ফন্ট কাইনমাস্টার কেমনভাবে অ্যাড করতে হয় সেটা ভিডিওটা দেখলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন কেমনভাবে কাইনমাস্টারে বাংলা স্টাইলিশ ফন্ট অ্যাড করতে হয়। তো আপনারা অ্যাড করতে পারবেন ভিডিওটা দেখলে। তো তারপর আপনি লিরিক্সটা শুনবেন কতটুকু গেছে। তো মনের পাখি এখানে গেছে। তো আপনি এখানে টেক্সটটি সিলেক্ট করে তো এখানে ট্রিম টু রাইট করে দিবেন। এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে এখানে ট্রিম টু রাইট করে দিবেন। তারপর এখানে রাইটে ক্লিক করবেন। তো তারপর আপনি টেক্সটটি সিলেক্ট করবেন। সিলেক্ট করে মানে ইন অ্যানিমেশনে চলে যাবেন। এখানে ইন অ্যানিমেশনে চলে গিয়ে তো তারপরে নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ওয়াইফ রাইট। তো এখানে ক্লিক করবেন। তারপর আবার নেক্সট ব্যাকে গিয়ে তো তারপর আউট অ্যানিমেশন চলে যাবেন। আউট অ্যানিমেশনে চলে যাওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন নিচে গিয়ে তো ওয়াইফ রাইট। তো ওয়াইফ রাইট ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে রাইটে ক্লিক করবেন। রাইটে ক্লিক করে দেওয়ার পর আপনি নেক্সট লিরিক্সটি কেমনভাবে লিখবেন। তো নেক্সট লিরিক্সটি এত কষ্ট করতে হবে না। তো আপনি নেক্সট লিরিক্সটি লিখতে হলে তো আপনি প্রথম লিরিক্সটি সিলেক্ট করবেন। সিলেক্ট করে এখানে থ্রি ডট দেখতে পাচ্ছেন, থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন ডুপ্লিকেটে ক্লিক করবেন। ডুপ্লিকেটে ক্লিক করার পর আপনার প্রথম লিরিক্সটি টান দিয়ে আপনি নেক্সট লিরিক্সটি দিকে নিয়ে যাবেন। তারপর আপনি এখানে আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার প্রথম লিরিক্সটি রিমুভ করে দেবেন। তো নেক্সট লিরিক্সটি কি আছে তো সেটা তো আমি শুনলামই প্রথমে, মনের পাখি উইরা গেল। তো উইরা গেল এখানে লিখতে হবে। তো আমি উইরা গেল এখানে লিখে দিতেছি। তো এখানে আমি আমার নেক্সট লিরিক্সটি লিখে দিতেছি। তো আমি আবার নেক্সট লিরিক্সটি লেখার পর আপনি এখানে ওকে ক্লিক করবেন। তো আমি আবার নেক্সট লিরিক্সটি লেখার পর এখানে ওকে ক্লিক করে দিলাম। ওকে ক্লিক করে দেওয়ার পর আমার নেক্সট লিরিক্সটি হয়ে গেল। তো আমি প্রথম থেকে আপনাদেরকে চালু করে দেখাচ্ছি। তো আর তারপর আরেকটি জিনিস ভুল করে রেখেছি, সরি। তো আপনি তারপর এখানে এটা ক্লিক করবেন। এটা ক্লিক করে আপনার ওভারঅল অ্যানিমেশন যেটা আছে দেখতে পাচ্ছেন, তো এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করে আপনি নিচের দিকে যাবেন। নিচের দিকে চলে গিয়ে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করে দিবেন। তো আপনার সেকেন্ডটা তো সেম, এটা থেকে সিলেক্ট করে তো আপনি ওভারঅল এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে তো আপনি এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করে রাইটে ক্লিক করবেন। তারপর আপনার ভিডিওটা এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যারো, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে সেভ করে নেবেন।
দ্বিতীয়তে আপনি আরেকটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে নোট ভিডিও। তো এখানে নোট ভিডিও অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর এমন একটা ইন্টারফেস আসবে যেখানে লেখা থাকবে প্রজেক্ট। তো এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন রেড প্লাস আইকন। তো এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে এখানে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন মিডিয়া। তো এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ভিডিও। তো এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে তো আমার ভিডিওটা জাস্ট যেটা এডিট করলাম তো সেটা আমি নিয়ে নেব। তো আপনাদের যেটা ভিডিও এডিট করবেন তো সেটা ভিডিও নিয়ে নেবেন। তো আমার এই ভিডিওটা নিয়ে নিলাম। ভিডিওটা নেওয়ার পরে তো আপনি এখানে অল্প চালু করে দেখবেন, আপনি প্রথম লাইনটি নিয়ে আসবেন, প্রথম লাইনটি মানে প্রথম লাইনটি নিয়ে আসবেন। নিয়ে আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন প্লাস আইকন। তো এখানে প্লাস আইকনে ক্লিক করবেন, প্লাস আইকনে ক্লিক করবেন অ্যাসেস স্টোর এখানে দেখতে পাচ্ছেন। তো এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন গ্লো স্কিন। তো এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে দেওয়ার পর সরাসরি আপনার সেটিংটা মিলিয়ে নেবেন। তো এখান থেকে তো সেটিংটা ছোট করে নেবেন, কীভাবে কী করে নেবেন অ্যাডজাস্ট করে নিতে পারেন। তো আপনি তো তারপর আপনি এখান থেকে নিচের দিকে আপনি কালারও চেঞ্জ করে নিতে পারেন। তো এখানে কালার দিতে পারেন। তো এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর আপনি এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর আপনি এখানে আপনি কালার চেঞ্জ করে নিতে পারেন। আপনি যে কোনো কালার দিতে পারেন। তো এখানে যে কোনো কালার দিতে পারেন। তো আমি আমার কালার চেঞ্জ করে এটা দিয়ে দিতেছি। তো তারপর আপনি এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে আপনি আবার নেক্সট এই এখানে ক্লিক করবেন প্লাস আইকন, প্লাস আইকনে ক্লিক করার পর আবার অ্যাসেস স্টোরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার এখানে দেখতে পাচ্ছেন নেচার। তো এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর রেন্ড্রো। তো এখানে ক্লিক করবেন রেন্ড্রো ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন নিচেরটা এখানে তুলে দিবেন রাইট চিহ্ন। তো আবার তার উপরেরটা রাইট ক্লিকটা তুলে দিবেন। তো তার উপরেরটা রাইট ক্লিকটা রাখবেন, তার উপরেরটা রাইট ক্লিকটা তুলে দিবেন। তুলে দেওয়ার পর আপনার ভিডিওটা সেভ করবেন। এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর আপনি গানটা সেভ হয়ে যাবে আপনার লিরিক্সটা।